হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল শ্রেয়ান শো। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাটা মাছের একটি রেসিপি। আমি আজকে বাটা মাছ পটল দিয়ে রান্না করেছি। তো বন্ধুরা, চলুন দেখা যাক আমি কিভাবে এই বাটা মাছ রান্না করি। প্রথমে আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। রাখার পরে কড়াইয়ে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে এক এক করে তুলে নেব। আমার মাছ তোলা হয়ে গেছে। এখন আমি এই কড়াইয়ের মধ্যেই পটল ভেজে নেব। পটলগুলো আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আমি সেই তেলের মধ্যেই কেটে রাখা পটল দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দেওয়ার পরে এখন আমি এগুলোকে একটু ভালোভাবে লবণ হলুদের সাথে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এটাকে আমি ঢেকে দিয়ে ভেজে নেব। আমি পটল ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। পটল ভাজা হয়ে গেলে সেই কড়াইয়ে আমি আবার কিছুটা পরিমাণ তেল দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ গ্রেট করা। আমি এখানে পেঁয়াজটি গ্রেট করে নিয়েছি যেন এখানে গ্রেভিটা ভালো আসে। পেঁয়াজ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে সেখানে আবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি প্রথমে এখানে কোনো জল দেইনি, একেবারে জল ছাড়া আমি প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমি শেষের দিকে সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি যেন পুড়ে না যায়। এভাবে আপনারা জল ছাড়া পেঁয়াজটাকে কষিয়ে নেবেন, দেখবেন এটা অনেক ভালো লাগবে খেতে। তবে অবশ্যই লো আঁচে পেঁয়াজটিকে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ যখন ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা পটলগুলো দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম পটলগুলো। তারপরে আমি এটাকে ঢেকে জাল দিয়েছি প্রায় 4-5 মিনিট। 4-5 মিনিট পরে যখন আমার ঝোল ফুটে গেছে সে পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বাটা মাছগুলো। দেওয়ার পরে এখন আমি ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখন এটাকে আমি ঢেকে জাল দেব আবার 2-3 মিনিট। ফিরে আসছি 2-3 মিনিট পর। এই যে 2-3 মিনিট পরে আমার ঝোল একেবারে ফুটে গেছে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রেখে আবার 1-1.5 মিনিট জাল দিয়ে নিয়েছি। নেওয়ার পরে চুলোর জাল অফ করে দিয়েছি। এখন আমি এই মাছটিকে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।